আছে তোমার পাঞ্চালী? স্বামী না সংসার? যদি বলি তুমি এক কুলোটা নারী, যদি বলি তুমি চরিত্রহীনা নারী জাতির কলঙ্ক, তাহলে কি খুব ভুল হবে? বছরে বছরে পঞ্চপাণ্ডবের এক একজনকে সুখসজ্জায় সাদরে গ্রহণ করে তৃপ্তির ঠেকুর তুলেছ ভোর রাতের বাসর ঘরে। ভালোবাসতে পেরেছ কাউকে? ধর্মপুত্রকে অধর্মের দিকে ঠেলে অর্জুনকে ঠকিয়েছ, কিন্তু ঠকনি কোনোদিন। ঠকিয়েছ আগামীর প্রজন্মকে। যে তোমার ভাতৃ সম, তাকেও ছাড়নি তোমার যৌবন জ্বালায়। ভীমের নিঃস্বার্থ ভালোবাসায় আঘাত করে নিজের উদ্দেশ্য চরিতার্থ করেছ নির্দ্বিধায়। কি আছে তোমার পাঞ্চালী? হোমানলে জ্বলন্ত শিখায় জন্ম নিয়ে যাজ্ঞসেনী তুমি জ্বালিয়ে দিয়েছ এক সম্পূর্ণ সাম্রাজ্য। প্রতিহিংসার তরল লাভা বুঝতেই পারোনি কি তার পরিণাম। কৌরব পাণ্ডব সবাইকে জ্বালিয়ে দিয়েছ তোমার কামনার আগুনে। জন্মক্ষণে অগ্নিস্নাত হয়ে তুমি হৃদয়ে ধারণ করে রেখেছ বিধ্বংসী আগুন। তারই লেলিহান শিখায় ঝলসে দিয়েছ তোমার সংস্পর্শে আসা সব কিছুই। কি পেয়েছ তুমি? দ্রৌপদী? তুমি প্রতিবাদ করেছিলে মাতা কুন্তির ভাগ বাটোয়ারা নিয়ে, আর মনে বুঝি আশ্বস্ত হয়েছিলে তোমার প্রাপ্ত বর ওইভাবে জীবনে প্রকাশিত হতে দেখে? তুমি তো আগুন, তুমি সর্বভূ, তুমি তো অবলা নও। জয়দ্রথ কীচক তোমারই ধাক্কায় ধরাশায়ী হয়েছিল, যে তোমার বাক্যবান আগুনের শলাকা। তীক্ষ্ণ তীব্র কথায় তুমি নিমেষে দগ্ধ করে দিতে পারো পুরুষের অহং। ভারী সভায় তোমার বস্ত্রহরণে উদ্যত হয়ে হায় হায় রে দুঃশাসন চিরতরে কালিমা মেখেছিল চরিত্রের মুখে। আর তুমি তুমি প্রতিহিংসার বীজ বপন করেছিলে। সর্বসমক্ষে সেদিন প্রতিষ্ঠা করেছিলে তোমার বন্ধুত্বের জোর। আর তোমার বন্ধু প্রতিদানে তোমাকে করেছিলেন হস্তিনাপুরের সম্রাজ্ঞী। এই তুমি নির্লজ্জ নারী। নববস্ত্র পরিবর্তনের মতো প্রতি বছরে কত সহজে সঙ্গী পরিবর্তন করেছ। তুমি ভালোবেসেছিলে অর্জুনকে, কিন্তু অর্জুন তোমার ভালোবাসার ছলনায় কাছে আসতে গিয়ে বুঝেছিল তুমি মুখরা, চরিত্রহীনা। তুমি সতী, পঞ্চসতীর এক সতী। ধিক, শতধিক তোমার সতীত্বে।